নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বুঝতেই পারছো আজকে অন্যরকম একটা রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। আমরা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু ইপি বলো বা ম্যাগি যে কোনো রকমের নুডলস খেতে কিন্তু খুবই পছন্দ করি। কিন্তু আজকে নুডলসটা আমি একটু অন্যরকমভাবে বানাবো। এটা কিন্তু ছোটদের পক্ষে খাওয়া খুবই স্বাস্থ্যকর এইভাবে বানিয়ে খেলে। এজন্য আমি এখানে নিয়েছি আমি 3 প্যাকেট মতো নুডলস। 2 প্যাকেট নুডলস রয়েছে গোটা, একটা আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা দুটো, নিয়েছি কয়েকটা কোয়া রসুনগুলো যেহেতু বড় বড় সেহেতু আমি অর্ধেক করে ভাগ করে নিয়েছি। এখানে মশলাটা রয়েছে কিন্তু আমি মশলাটা এই নুডলসে দেব না। আর নিয়েছি কারি পাতা কিন্তু আমাদের খুবই উপকার, শরীরের পক্ষে বলো বা চুলের পক্ষে সব কিছুর পক্ষেই। তাই রেসিপিটি শুরু করা যাক। আর নিয়েছি এখানে গোলমরিচ গুঁড়ো, নিয়েছি নুন আর একটা পাতিলেবু। এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে 3টে ইপি বানাবো যেহেতু সেই পরিমাণ মতো জল নিয়েছি। এখন জলেতে দিয়ে দেব রসুনগুলোকে। রসুনটা এখন একটু সেদ্ধ হতে দেব। রসুন বেশ 2 মিনিট মতো সেদ্ধ করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি কারি পাতা খেলে কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। কারি পাতা কিন্তু চুলের জন্য খুবই ভালো, চুলের রং বজায় রাখে। আর রসুন তো আমরা সবাই জানি, রসুন খেলে আমাদের জ্বর সর্দি কাশি হলে কিন্তু রসুনের ভূমিকা অনেক। বাচ্চাদের এইভাবে খাওয়ালে কিন্তু বাচ্চাদের শরীরে কোনো রকম ক্ষতিও হবে না, আবার ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি ইপিগুলোকে। একটু নেড়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পাতিলেবুর রসটা দেওয়া হচ্ছে কারণ এখানে আমি কিন্তু কোনো রকম তেল ব্যবহার করছি না। পাতিলেবুর রসটা দিলে ইপির যে দানাগুলো সেগুলো গোটা গোটা হয়ে থাকবে, প্লাস টেস্টও কিন্তু হবে। নেড়ে নেব। আর জলও কিন্তু শুকিয়ে গেছে। এখানে কিন্তু কোনো রকম তেল দিচ্ছি না কারণ এমনি যেহেতু মশলা ছাড়াই আমি এটা বানাচ্ছি। এটা কিন্তু একটা হেলদি ফুড, বাচ্চাদের পক্ষে খুবই ভালো, সেই জন্য কিন্তু আমি লেবুর রস দিয়ে তৈরি করছি। এখন দিয়ে দিচ্ছি নুন আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো আর কাঁচা লঙ্কা কুচি। বাচ্চাদের খেলে সেই বুঝে কাঁচা লঙ্কা দেবে। এখন একটু নেড়ে নেব। তৈরি হয়ে গেছে মশলা ছাড়া ইপি। কত ঝরঝরেও হয়েছে। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আজকের রেসিপি ছিল এই পর্যন্তই। অল্প সময়ে চটজলদি কিন্তু বানিয়ে নেওয়া যায় এই ইপি। বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু খুবই উপকারী, কোনো রকম কোনো ক্ষতি করবে না যেহেতু মশলা ব্যবহার করা হয়নি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।